আসসালামু আলাইকুম। আমি ফারহান তানভীর জিসান ঢাকা থেকে বলছি। M.D.Dulal বাড়াও চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যারা পাখি পালন করে থাকি কম বেশি সবাই গ্রিড সম্পর্কে জানি এবং কীভাবে তৈরি করতে হয় সেটাও পারি। আর গ্রিড নিয়ে আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে আমরা কিভাবে পাখির জন্য গ্রিড তৈরি করে থাকি এটা নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে পাখির জন্য গ্রিড তৈরি করি। তাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আমার আব্বু পাখির গ্রিড তৈরি করার জন্য সাধারণত 17টি উপাদান নিয়ে থাকে। আজকে গ্রিড তৈরিতে 2টো উপাদান বাদ পড়েছে, তো আমি ভিডিওর মাধ্যমে বলে দিব বাকি 2টো উপাদান কি দিতে হবে। 15টি উপাদান দিয়ে আজকে আমার আব্বু পাখির জন্য গ্রিড তৈরি করবে। গ্রিড তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছে 500 গ্রাম প্যাকেটের 2 প্যাকেট নর্মাল গ্রিড। পাখির খাবারের দোকানে এই গ্রিডের প্যাকেট বিক্রি করে থাকে। এই প্যাকেটে ইটের গুঁড়া ছাড়া আর তেমন কোনো উপাদান বোঝা যায় না। ইটের গুঁড়ার জন্য সাধারণত আমরা এই প্যাকেট গ্রিড ব্যবহার করে থাকি। এখন এর মধ্যে ডিমের খোসা গুঁড়ো করে দিচ্ছে 2 কাপ। ডিমের খোসা ভালো করে ধুয়ে হালকা সিদ্ধ করে রোদে শুকিয়ে গুঁড়া করে নিয়েছে। গোল্ডেন মিনারেল ব্লক যে কোনো পাখির খাবারের দোকানে পাওয়া যায়। 6 পিস গোল্ডেন মিনারেল ব্লক ভালোভাবে গুঁড়া করে এখানে দিয়ে দিচ্ছে। হাইগ্রোটনিক ব্লক পাখির ভিটামিনের অভাব দূর করে থাকে। এটা পাখির খাবারের দোকানে পাওয়া যায়। 5 পিস হাইগ্রোটনিক ব্লক এখানে গুঁড়ো করে দিয়ে দিচ্ছে। এখানে নিয়েছে ক্যাটল ফিশ বন, বা অনেকে এটাকে সমুদ্রের ফেনাও বলে থাকে। বড় সাইজের 2টা ক্যাটল ফিশ বন ভালোভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছে। এখন নিয়েছে ঝিনুকের খোসার গুঁড়া 2 কাপ। ঝিনুকের খোসার গুঁড়াটাও পাখির খাবারের দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু ঝিনুকের খোসার গুঁড়াটা যদি ভালোভাবে মিহি না থাকে তাহলে বাড়িতে এনে ভালোভাবে গুঁড়ো করে ছাঁকনির সাহায্যে চেলে নেবেন। এখানে নিয়েছে শামুকের খোসার গুঁড়া 2 কাপ। পারফেক্টভাবে গ্রিড তৈরি করতে হলে ঝিনুকের খোসার গুঁড়া ও শামুকের খোসার গুঁড়া অবশ্যই দিতে হবে। এখানে ঝিনুকের চুনের গুঁড়া নিয়েছে 1 কাপ। ঝিনুক থেকে তৈরি করা চুন কেমিক্যাল মুক্ত ও পাখির শরীরের জন্য ভালো, তাই ঝিনুকের চুনের গুঁড়া দিতে পারেন।
এখানে পেয়ারা পাতা ও সাজনা পাতার গুঁড়া হাফ কাপ। পেয়ারা পাতা ও সাজনা পাতা রোদে শুকিয়ে একসাথে গুঁড়ো করে নিয়েছে। এখন নিয়েছে নিম পাতা ও তুলসী পাতার গুঁড়া হাফ কাপের একটু বেশি। নিম পাতা ও তুলসী পাতা রোদে শুকিয়ে একসাথে গুঁড়ো করে নিয়েছে। এখন দিচ্ছে 1 টেবিল চামচ কালিজিরার গুঁড়া। কালিজিরা চুলার আঁচে হালকা তেলে গুঁড়ো করে নিয়েছে। এবার দিচ্ছে হলুদের গুঁড়া হাফ কাপের একটু বেশি। রান্নায় ব্যবহার করা হয় যে হলুদের গুঁড়া ওইটাই নেওয়া হয়েছে। সবশেষে এখন যেটা দেবে তা হলো চিংড়ি মাছের শুটকির গুঁড়া 1 কাপ। চিংড়ি মাছের শুটকিটা ভালো করে টেলে তারপর গুঁড়ো করে নিয়েছে। আমার আব্বু এখানে 15টি উপাদান দিয়েছে গ্রিট তৈরি করার জন্য। এর সাথে চাইলে পোড়ামাটি ও কাঠকয়লা 1 কাপ পরিমাণে মেশানো যায়। এখন একসাথে সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নেবে। এর ফাঁকে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি। আজকের ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। একটু ধৈর্য ও সময় নিয়ে আমরা যদি পাখির জন্য এভাবে গ্রিট তৈরি করে পাখিকে দিলে পাখির খাবার হজমে কোনো রকম সমস্যা তৈরি হবে না। পাখির পরিপাকতন্ত্রকে সঠিকভাবে ফিট রাখতে সহায়তা করবে। তাছাড়া বহুমুখী উপকার করে থাকে এই গ্রিট। তাই পাখির সুস্বাস্থ্যের কথা চিন্তা করে একটু কষ্ট তো করতেই পারি, তাই না? আর এভাবে গ্রিটটা কিন্তু একবার তৈরি করে নিলে আপনাকে অনেক দিন পর্যন্ত গ্রিট নিয়ে ভাবতে হবে না। আমাদের পাখির জন্য কিভাবে গ্রিট তৈরি করা হয় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটাতে আমি যদি কোনো কিছু ভুল করে থাকি বা ভুল বলে থাকি তাহলে প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের জন্য মন থেকে দোয়া করি আল্লাহ যেন আপনাদের এবং আপনাদের পরিবারের সবাইকে ও আপনাদের প্রিয় পাখিগুলোকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।